নমস্কার বন্ধুরা, কালচারি সিঙ্গারে সবাইকে স্বাগত। আজ লোকনাথের 132তম তিরোধানু দিবস উপলক্ষে আমার নিবেদন লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়। পাপিতাপি উদ্ধারিতে হলেন উদয়, আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গিয়েতে। পিতারাম কানাই ঘোষাল কমলাদেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। ইয়োত্যাগ করিয়া তেজি পরিজন গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেনিমাদব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপরে গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেনিমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়িতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেনিমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদী গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হল বারদিতে, বহু ভক্ত শিষ্য সাথে লাগিল আসিতে। পাপিতাপি রোগী কত আসিল তথাই, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্যর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করো ভিথা। সত্যভক্তি নিয়ে যাবে আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মরে সারা পাবে। আমি নেই এই কথা করুণা মনেতে, ছিলামাচি থাকব সাথে তোমাদের মাঝেতে। জলেশ্বলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এরূপে লোকনাথ কত লীলা করে, কাশ্যাধ্য সেই সব বান্নিবার পরে। 160 বৎসর বাবার বয়স হইল, মধ্যধাম তেজিতে বাবার ইচ্ছা হইল। 1297 সাল 1919 জ্যৈষ্ঠেতে দেহতিথি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শখ দুঃখ কষ্ট সব দূরে যাবে, পত্রপত্র সহসাবে আনন্দ থাকিবে। বাবার পাঁচালী যেবা পরে কিংবা শুনে, পুণ্যবান সেইজন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামে মন্ত্র এই মত্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ অধিক হবে। জয় বাবা লোকনাথের, জয় বাবা লোকনাথের, জয় বাবা লোকনাথের, জয় বাবা মা। জয় বাবা লোকনাথ, মনসা পূর্ণ করো।